জানাই, শ্রদ্ধা জানাই। আমাদের প্রতিবেশী হিসেবে আমাদের শামুকতলা সিধু-কানু কলেজ, তার প্রতিবেশী আপনারা। আমি দেখেছি বিভিন্ন সময়ে বিভিন্ন কাজে আপনারা আমাদেরকে সহযোগিতা করেন এবং আমাদের ছাত্র ছেলেমেয়ে যারা আজকে এইখানকার মানুষ, তারা কলেজটাকে সত্যি ভালোবাসে এবং সেই সঙ্গে সঙ্গে আমাদের কলেজের প্রতিটা শিক্ষক, প্রতিটা কর্মচারী আপনাদের সঙ্গে আছে এবং সবসময় সঙ্গে পায়, আপনাদেরকে সহযোগিতা পায়। তো এই কারণে আজকে আমাদের একটা ছোট্ট অনুষ্ঠান হচ্ছে যে গাছ লাগাও, প্রাণ বাঁচাও। আমরা জানি পৃথিবীতে গাছ অনেক কমে যাচ্ছে, আমরা যে অক্সিজেনটা গ্রহণ করছি এটা গাছ দিচ্ছে, হ্যাঁ, কিন্তু আমরা যেভাবে যে কোনো কারণেই হোক গাছ কাটছি, গাছ নিধন করছি, গাছের জিনিস ব্যবহার করছি, গাছের খাবারটাও তো আমরা গাছ থেকে গ্রহণ করছি, চাল ডাল ধান সবই তো গাছ, কিন্তু আমরা বড় বৃক্ষকে কেউ বপন করছি না। হয়তো 10টা কাটছি, একটা কাটছি, 10টা লাগানো উচিত। আমাদের লাগানো উচিত একটা গাছে ইংরেজিতে 10খানা গাছ লাগানো, কিন্তু তা করছি না, কেটেই ফেলছি। এই করে আমাদের এই যে আজকে এখন অত গরম, প্রকৃতির মধ্যে এত বদান্যতা, এত বৃষ্টি হচ্ছে না, মেঘ হচ্ছে না, এইসব এই গাছের জন্যই উষ্ণায়ন হচ্ছে। আগামী দিনে আমরা খুব খারাপ জায়গায় চলে যেতে পারি। তার জন্য আমাদের ছাত্রছাত্রী এবং বিজ্ঞান সবাই বলছে যে পৃথিবীতে গাছ লাগানো দরকার, আরও বেশি বেশি গাছ লাগানো দরকার। তো সেই মহতি কাজে আমাদের শামুকতলা সিধু-কানু কলেজ সঙ্গে বেঙ্গল বর্ণ ফাউন্ডেশন কলকাতা থেকে এসছে, তাদের সহযোগিতায় আপনাদের এই সুন্দর জায়গাতে, এই স্থানে যে বৃক্ষরোপণ কর্মসূচিটা হচ্ছে এবং আপনারা সহযোগিতা করছেন, এটা খুব ভালো লাগছে। প্রতিটা গাছ শুধু লাগালেই হলো না, তাকে রক্ষণাবেক্ষণ করতে হবে, একটু দেখার। গাছ সন্তানের মতো, সুতরাং সন্তান শ্রেণী আপনারা ভালোবাসবেন, সন্তান শ্রেণীর গাছগুলো বড় হবে। একদিন বলতে পারবো শামুকতলা সিধু-কানু কলেজ বেঙ্গল বর্ণ ফাউন্ডেশন এই গাছ একদিন লাগিয়ে দিয়ে গিয়েছিল। ফল কিন্তু আমরা কলেজ খাবে না বা সাধারণ কোনো লোক খাবে না, খাবে কি আমাদের জনগণ, আমাদের আপামর ভারতবাসী, আপামর মানুষ, এই গ্রামের মানুষ। সবাই ভালো থাকুন। আপনাদের মহানুভবতাকে, আপনাদের এই যে ভালোবাসা এসছেন এই দুপুরবেলায়, আপনাদের অনুষ্ঠান আছে, যে সমস্ত কাজগুলো করছেন, রোজা আছেন, উপবাস চলছে, তবুও আমাদের ডাকে সাড়া দিয়েছেন। আমরা আপনার কাছে প্রণত। খুব ভালো থাকবেন, ভালো রাখবেন। ধন্যবাদ।